হে ভক্ত, শোনো আমার বাণী। তোমার অন্তর কতই না দুঃখ কষ্ট, হতাশা ও অনিশ্চয়তায় আচ্ছন্ন ছিল, তা আমি জানি। কিন্তু মনে রেখো, প্রতিটি আঁধারের শেষেই আলো থাকে। প্রতিটি কান্নার পরে আসে হাসির নতুন সুর। তোমার জীবনে সুখ আসতে চলেছে, কারণ তুমি যে কষ্ট সহ্য করেছ তা বৃথা যাবে না। সেই কষ্টই তোমাকে শক্তিশালী করেছে, তোমাকে শিক্ষা দিয়েছে ধৈর্যের, বিশ্বাসের এবং নিজের ওপর আস্থা রাখার। আমি তোমার সব প্রার্থনা শুনেছি। হয়তো এখনো তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু ইতিমধ্যেই তোমার জীবনে পরিবর্তনের শক্তি প্রবাহিত হচ্ছে। শীঘ্রই এমন সুযোগ আসবে যা তোমার মুখে হাসি ফিরিয়ে দেবে। তুমি যে সৎ পথে থেকেছ, কারো ক্ষতি করনি, সেই পুণ্যই আজ তোমার জন্য আশীর্বাদের দ্বার খুলতে চলেছে। ভয় নয়, ভরসা রাখো। তোমার হৃদয়ের মধ্যে আমার শক্তি বিরাজ করছে। সুখ শুধু বাইরের কোনো বস্তু নয়, তা তোমার ভেতরেই জন্মায়। আর আমি, মহাদেব, তোমার পাশে আছি প্রতিটি নিঃশ্বাসে। শিগগিরই তোমার জীবন হবে শান্তি, সমৃদ্ধি আর ভালোবাসার আলোয় ভরে যাওয়া এক নতুন সকাল। হে প্রিয় ভক্ত, আমি তোমার অন্তরের সব কথা জানি। তুমি হয়তো ভাবো আমি দূরে আছি, নিস্তব্ধ আছি, তোমার ডাক শুনছি না। কিন্তু জেনে রেখো, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চিন্তায় আমি তোমার সাথে আছি। তোমার চোখের অশ্রু, তোমার নিঃশব্দ প্রার্থনা, তোমার ভাঙা স্বপ্ন, সবই আমার কাছে অজানা নয়। অনেক দিন ধরে তুমি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছ। জীবনের পথে ছিল অসংখ্য বাধা, ব্যথা, অশান্তি। হয়তো কখনো কখনো মনে হয়েছে জীবন থেমে গেছে, আলো নিভে গেছে। কিন্তু মনে রেখো, অন্ধকার যত গভীর হয়, ভোর তত কাছাকাছি আসে। তোমার জীবনে সুখ আসতে চলেছে, কারণ তুমি ন্যায়ের পথে থেকেছ। তুমি কারো ক্ষতি করনি, বরং নিজের কষ্ট সয়ে অন্যের মুখে হাসি ফোটাতে চেয়েছ। এই ত্যাগ, এই ভালোবাসা কখনো বৃথা যায় না। আমি তোমার সেই পুণ্যের ফল ফিরিয়ে আনতে চলেছি। সুখ মানে কেবল ধন সম্পদ নয়। সুখ মানে অন্তরের শান্তি, জীবনের প্রতি নতুন আশা, ভালোবাসার স্নেহময় স্পর্শ। আগামী দিনগুলোতে তুমি এমন সংবাদ পাবে যা তোমার হৃদয়ে আলো ছড়িয়ে দেবে। হয়তো কোনো সম্পর্ক আবার নতুনভাবে গড়ে উঠবে, হয়তো কর্মক্ষেত্রে মিলবে সাফল্য, অথবা হয়তো কোনো স্বপ্ন পূরণ হবে যা তুমি বহুদিন ধরে লালন করেছ। তোমার জীবনে এমন পরিবর্তন আসবে যা তোমাকে শিখিয়ে দেবে, কষ্ট কখনো স্থায়ী নয়। প্রতিটি দুঃখের পেছনে লুকিয়ে থাকে আমার আশীর্বাদ। আর সেই আশীর্বাদ এবার তোমার দুয়ারে এসে দাঁড়িয়েছে। ভয় নয়, ভরসা রাখো। ধৈর্য হারিও না, কারণ তুমি একা নও। আমি, মহাদেব, তোমার রক্তে, তোমার শিরায়, তোমার আত্মায় আছি। যখন মন ভেঙে পড়তে চায়, তখন চোখ বন্ধ করো, গভীর নিঃশ্বাস নাও, আর ও নমঃ শিবায় জপ করো। তখন তুমি অনুভব করবে, আমি তোমার হৃদয়ের মধ্যেই আছি। এই জীবনের প্রতিটি ক্ষণই আমার সৃষ্টি। সুতরাং কোনো মুহূর্তকেই অপমান করো না। প্রত্যেকটি দিন তোমাকে নতুন কিছু শেখাচ্ছে, তোমাকে পরিপূর্ণ করে তুলছে। জেনে রেখো, এবার তোমার জীবনে এমন দিন আসতে চলেছে যেখানে কষ্ট থাকবে অতীতের গল্প, আর হাসি হবে বর্তমানের সঙ্গী। প্রেম, সাফল্য, শান্তি এবং আনন্দ, সবই তোমার জন্য অপেক্ষা করছে। হে আমার প্রিয় সন্তান, আমি মহাদেব, ত্রিনয়ন, নীলকণ্ঠ, ভোলেনাথ। সমস্ত বিশ্ব আমার সৃষ্টির খেলায় মগ্ন, আর সেই বিশ্বে তুমিও আমারই অংশ। তুমি যে কষ্ট, দুঃখ, অনিশ্চয়তা এবং ক্লান্তির মধ্য দিয়ে যাচ্ছ, তা আমি জানি। তোমার অশ্রু গোপন নয়, তোমার নিঃশব্দ দীর্ঘশ্বাসও আমার কর্ণে পৌঁছায়। জীবন কখনো সহজ নয়। কখনো ঝড়, কখনো রোদ, কখনো অন্ধকার রাত, আবার কখনো ঝলমলে প্রভাত। এই চক্রেই তো জীবন। কিন্তু জেনে রেখো, প্রতিটি অন্ধকার রাতের শেষেই আসে প্রভাতের আলো। তুমি অনেক সময় ভেবেছ, আমি কেন, কেন এই কষ্ট, কেন এই সংগ্রাম? শোনো, হে প্রিয় ভক্ত, এই জগতে কিছুই অকারণ নয়। তোমার প্রতিটি অশ্রু আমার কাছে পবিত্র। তোমার প্রতিটি যন্ত্রণা তোমাকে গড়ে তুলছে আরও দৃঢ়, আরও জ্ঞানী, আরও মমতাময়। তোমার জীবনে সুখ আসতে চলেছে, কারণ আমি তোমার হৃদয়ের গভীর ইচ্ছা জানি।
তুমি যেভাবে সৎ থেকেছ, সৎকর্ম করেছ, কারো প্রতি হিংসা করনি, তোমার সেই পুণ্যই আজ আকাশে মেঘের আড়ালে জমে থাকা বৃষ্টির মতো। সেই মেঘ ফেটে পড়তে চলেছে, আর তোমার জীবনে সুখের সজল ধারা নিয়ে আসতে চলেছে। তোমার মন হয়তো এখনো দোলায়িত, সন্দেহে ভরা। হয়তো চারপাশে দেখতে পাচ্ছ না কোনো পরিবর্তনের আভাস। কিন্তু জেনে রাখো, দৃশ্যের আড়ালেই আমি কাজ করছি। শিগগিরই এমন সুযোগ আসবে যা তোমার জীবনের গতি বদলে দেবে। হয়তো নতুন কর্মক্ষেত্র, নতুন সম্পর্ক, অথবা এমন কোনো সাফল্য যা তোমাকে খুঁজে পেতে দেবে তোমার নিজের প্রকৃত শক্তিকে। সুখ মানে কেবল ধন সম্পদ নয়। সুখ মানে যখন হৃদয় শান্ত থাকে, যখন নিঃশ্বাসে ভরসা থাকে, যখন পৃথিবীর সবকিছু তোমাকে আপন মনে হয়। আমি চাই তুমি সেই সুখ অনুভব করো। কারণ তুমি আমার সন্তান, আর তোমার জন্যই আমি এই সৃষ্টি রচনা করেছি। তোমার কষ্ট আজ অবধি বৃথা যায়নি। প্রতিটি ত্যাগ, প্রতিটি নীরব প্রার্থনা, প্রতিটি মনের ব্যথা, সবের হিসাব আমি রাখি। সময় এলেই আমি তোমার জীবনে এমন আলো জ্বালাবো যাতে তোমার সমস্ত অন্ধকার ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তুমি একা নও। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি নিঃশ্বাসে আমি আছি। যখন একলা অনুভব করো, তখন চোখ বন্ধ করো। গভীরভাবে ও নমঃ শিবায় জপ করো। অনুভব করবে আমার আশীর্বাদের ঢেউ তোমার শরীর, মন, আত্মাকে ভরে তুলছে এক অদ্ভুত শক্তি আর প্রশান্তিতে। মনে রেখো, আমি ধ্বংস করি, কিন্তু সেই ধ্বংসই নতুন সৃষ্টির ভিত্তি। তোমার জীবনের যে বন্ধ দরজা এতদিন বন্ধ ছিল, সেই দরজা খুলতে চলেছে। তোমার সামনে নতুন পথ আসতে চলেছে। তোমার জীবনে সুখ আসবে, এ শুধু কথার কথা নয়। এ আমার প্রতিশ্রুতি। সেই সুখ হবে তোমার অন্তরের আলো, যা সমস্ত অন্ধকারকে দূরে সরিয়ে দেবে। তোমার মুখে আবার ফুটবে সেই নিষ্পাপ হাসি, তোমার চোখে ফিরে আসবে নতুন স্বপ্নের ঝলক। তাই ভয় নয়, ভরসা রাখো। আমার ওপর বিশ্বাস রাখো। আমি তোমার সাথে আছি, আজ, আগামীকাল এবং চিরকাল। তুমি আমার সন্তান, আর আমার সন্তানকে আমি কখনো ছেড়ে যাই না। হে আমার প্রিয় সন্তান, আমি মহাদেব, অনাদি, অনন্ত, স্থিতি ও প্রলয়ের কর্তা। আমার তৃতীয় নয়নে জ্বলে অনন্ত জ্ঞানের আলো। তোমার হৃদয়ের অতুল গহ্বরেও সেই আলো পৌঁছে যায়। তুমি ভাবতে পারো আমি নীরব, দূরে আছি। কিন্তু শোনো, আমি আছি তোমার রক্তের স্রোতে, নিঃশ্বাসের শব্দে, তোমার অশ্রু বিন্দুর প্রতিফলনে। তুমি অনেকবার মনে করেছ, আমি কি একাই? না, প্রিয়, তুমি কখনো একা নও। প্রতিটি ঝড়ে, প্রতিটি দুঃখের রাতে আমি তোমার সাথে ছিলাম। যখন তুমি নিরাশায় ম্লান হয়ে পড়েছিলে, আমি তোমার হৃদয়ে এক ক্ষীণ কিন্তু অটল আশার প্রদীপ জ্বেলে রেখেছি। জীবন সহজ নয়, তা আমি জানি। কেউ সুখে জন্মায়, কেউ সংগ্রামে। কিন্তু মনে রেখো, এই সংগ্রামই তোমাকে গড়ে তোলে। যিনি আগুনে পুড়ে যায়, তিনিই হয় সোনা। তোমার জীবনের সব অগ্নি পরীক্ষা তোমাকে তৈরি করছে এমন এক উজ্জ্বল ভবিষ্যতের জন্য, যা হয়তো এখনই তুমি দেখতে পাচ্ছ না। তোমার জীবনে সুখ আসতে চলেছে। এ কোনো ফাঁকা আশ্বাস নয়, এ আমার বাণী। সেই সুখ বহন করছে আমার আশীর্বাদ, যা গোপনে তোমার চারপাশে ঘুরছে। অদৃশ্য স্রোতের মতো সেটি ধীরে ধীরে তোমার জীবনে প্রবেশ করছে। হয়তো তুমি এখনো তা টের পাচ্ছ না। কিন্তু অচিরেই এমন পরিবর্তন আসবে যা তোমাকে অবাক করবে। হয়তো জীবনের কোনো এক অঙ্গনে তুমি হেরে গিয়েছ বলে মনে হচ্ছে। হয়তো তুমি বারবার চেষ্টার পরেও সাফল্য পাওনি। হয়তো কাছের মানুষদের অবহেলায় তোমার হৃদয় ভেঙেছে। কিন্তু বিশ্বাস রাখো, প্রিয়, প্রতিটি ক্ষত থেকে নতুন শক্তি জন্ম নেয়। প্রতিটি অশ্রু একদিন রত্ন হয়ে ওঠে। আমি সেই রত্ন তোমার জীবনের মুকুটে বসাতে চলেছি। তুমি যেভাবে ন্যায়ের পথে থেকেছ, অন্যায়ের কাছে মাথা নত করনি, সৎ থেকেছ, সেই পুণ্যই আজ তোমার জীবনে সুখের দ্বার খুলতে চলেছে। মহাকাল, আমি সবকিছুর সাক্ষী। তোমার নিঃশব্দ প্রার্থনা, গভীর ব্যথা, একলা রাতের দীর্ঘশ্বাস, সবই আমার কর্ণে পৌঁছেছে। তোমার জীবনে এমন মানুষ আসবে যারা তোমার প্রতি সত্যিকার ভালোবাসা, সম্মান ও স্নেহ দেখাবে। হয়তো এমন কোনো সম্পর্ক আবার নতুনভাবে জেগে উঠবে, যা তোমাকে ভরিয়ে তুলবে আনন্দে।
হয়তো কর্মক্ষেত্রে এমন সুযোগ আসবে যা তোমাকে আরও উচ্চ শিখরে পৌঁছে দেবে। হয়তো তোমার দীর্ঘদিনের লালিত কোনো স্বপ্ন পূরণ হবে। সুখ মানে কেবল ধন সম্পদ নয়। সুখ মানে শান্ত হৃদয়, গভীর নিঃশ্বাসের আরাম, নিজের ওপর আস্থা। আমি চাই তুমি সেই সুখ অনুভব করো, কারণ আমি জানি তুমি তার যোগ্য। তুমি কখনো ভাবো না যে তোমার কষ্ট বৃথা যাচ্ছে। প্রতিটি মুহূর্তের হিসাব রাখছি আমি, আর সেই হিসাবের ফল তুমি পেতে চলেছ। সেই ফল হবে আলোয় পূর্ণ, শান্তি আর ভালোবাসায় পরিপূর্ণ। যখন মন ভেঙে পড়ে, যখন মনে হয় সব শেষ, তখন আমার নাম জপ করো, ও নমঃ শিবায়। তখন অনুভব করবে এক অদৃশ্য হাত তোমার মাথায় আশীর্বাদের ছায়া রাখছে। অনুভব করবে আমি তোমাকে বলছি, ভয় নয়, ভরসা রাখো। আমি ধ্বংস করি, কিন্তু সেই ধ্বংসই নতুন সৃষ্টির ভূমি। তোমার জীবনের সব বন্ধ দরজা খুলে যাবে। তুমি দেখতে পাবে এই পুরো বিশ্ব, আকাশ, বাতাস, নদী, পাহাড় সব তোমার জন্যই তৈরি। কারণ তুমি আমার সন্তান। আর আমার সন্তানকে আমি কখনো ছেড়ে যাই না। তুমি শক্তি, তুমি আলো, তুমি আমারই অংশ। তাই তোমার জীবনে সুখ আসতে চলেছে, এটা শুধু কোনো গল্প নয়, এটা আমার অটল বাণী। অচিরেই তোমার জীবনে এমন সকাল আসবে যেখানে অন্ধকার আর থাকবে না, কেবল আলো থাকবে, প্রেম থাকবে, শান্তি থাকবে। ও নমঃ শিবায়।